এখন 6 গিয়ারে চালাচ্ছি। এইভাবে যখন আপনি রাইডটা করবেন বাইকটা, তখন আপনি বেস্ট মাইলেজ পাবেন। যদি বাইকের সব কিছু ওকে থাকে, আপনার বাইকের ওকে নাই কোনো কিছু, ঠিক আছে, ইঞ্জিনে কাজ করার বাকি আছে, তারপর আপনার বাইক ভালো মতো মেনটেনেন্স করতে পারেন না, ওগুলা থাকলে ওগুলা কিন্তু আলাদা সাবজেক্ট, তখন কিন্তু আপনি বাইকের একটা ভালো মাইলেজ কখনোই পাবেন না। I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel that. Hey everyone, welcome to my YouTube channel, Alif Hasan Vlogs. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের যে টপিকে কথা বলবো, সেই টপিকটা হলো একটি বাইকের মাইলেজ আপনি কিভাবে ভালো পেতে পারেন। তো এই জিনিসটা নিয়ে আজকের টপিকটা বা ভিডিওটা। তো অনেকের কোশ্চেন থাকে যে ভাই আমার বাইকের মাইলেজ আমি ভালো পাচ্ছি না, যেটা আসলে এই বাইকের থেকে আসবে মাইলেজটা ওইটাও পাচ্ছি না। তো এগুলার কারণ থাকে অনেকগুলাই, মেন কারণ 2-3টা। তো এই 2-3টাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। একটা বাইকের মাইলেজ ঠিক না পাওয়ার কারণ হলো আপনারা ভালোভাবে বাইকটা মেনটেনেন্স করেন না আসলে, যার কারণে আসলে বাইকটা থেকে আপনারা আউটপুট ভালো পান না। আপনারা শুধু বাইকটা কিনেই বাস চালানো শুরু করে দেন, কোনো মানে মেনটেনেন্স কীভাবে করতে হবে একটা বাইকের, সেই জিনিসগুলো আসলে আপনারা জানতেও চান না, জানার কোনো ইচ্ছেও রাখেন না, যার জন্য আসলে বাইক থেকে আপনারা কোনো সময় ভালো আউটপুট পাবেন না, মাইলেজও পাবেন না। তো অনেক কম কিলোতেই আসলে দেখা যাবে যে বাইকের অনেক সমস্যা দেখা দেয়। তো এই জিনিসগুলো আসলে বাইক কেনার আগে খেয়াল রাখতে হবে যে আমি বাইকের মেনটেনেন্স কীভাবে করব। যারা জানেন না তারা বড় ভাই বা যারাই আছে তার থেকে জেনে নেবেন যে একটা নতুন বাইক কিনলে কিভাবে আসলে মেনটেনেন্স করতে হয়। তারপরও আমি ভিডিওতে আপনাদের বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো একটা যখন নতুন বাইক কিনবেন আপনি, তখন ইঞ্জিন অয়েল যেটা আছে সেটা অবশ্যই আপনারা 400 থেকে 500 কিলো মধ্যে আপনারা চেঞ্জ করে ফেলবেন। এটা নতুন বাইকের ক্ষেত্রে একদম নতুন যেটা, এটা 4-5 বার করবেন। প্রথম সার্ভিস যেটা হয়, তো ওই প্রথম সার্ভিস পর্যন্ত যদি করতে পারেন 1500-2000 কিলো পর্যন্ত, ঠিক আছে, তাহলে আপনার বাইকের মাইলেজও ভালো পাবেন, তারপরে সব কিছুই আসলে ভালো হবে, ইঞ্জিনটাও ভালো থাকবে অনেক দিন। তো এগুলো আসলে খেয়াল রাখতে হয়। তারপরে অনেকে আছে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন কিন্তু ফিল্টারটা, মোবিল ফিল্টার যেটা, ওটা চেঞ্জ করেন না। তো এটাও কিন্তু চেঞ্জ করা দরকার অনেক, ঠিক আছে। তো নতুন বাইকে প্রত্যেকটা ইঞ্জিন অয়েলের সাথে আপনি চেঞ্জ করবেন একটা করে, ঠিক আছে। তারপর যদি আপনার দরকার পরে 2000 কিলোর পর থেকে মানে একটা দিবেন, তারপরে একটা ইঞ্জিন অয়েল বাদ দিবেন, তারপর আবার আরেকটা দিবেন, মানে ইঞ্জিন অয়েল 2টার পর একটা দিবেন, মানে মোবিল ফিল্টারটা। সেকেন্ড যখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন তখন আপনি মোবিল ফিল্টারটা চেঞ্জ করবেন সেকেন্ডটার সময়। এটা আপনি 2000 পর থেকে করতে পারেন যদি আপনার মন চাইতো। তো এই এক হলো। আরেকটা হলো আপনার বাইকটা কিভাবে চালাচ্ছেন আপনি, এটার উপরেও কিন্তু মাইলেজ অনেক ভ্যারি করে, ঠিক আছে। তো আমি আসলে সামনে দেখাচ্ছি আসলে যে আপনারা কিভাবে আসলে বাইকটা রাইড করলে আপনারা ভালো মাইলেজটা পাবেন। আপনারা আমার মিটারের দিকে একটু খেয়াল করেন, আমার স্পিড এখন কত, 35-36 এমন টাইপের। আরপিএম আছে 3-এর ভিতর, কিন্তু গিয়ারটা আছে 5। আপনারা জিনিসটা খেয়াল করছেন? এখন কিন্তু আমি যেই স্পিডে আছি ওই স্পিডে কিন্তু আমি যদি 3 গিয়ারও দিই তাহলে কিন্তু যাবে, বাট তখন কিন্তু তেলটা বেশি খাবে। এইভাবে যদি আপনারা চালান তখন কিন্তু তেলটা আপনাদের অনেক কম যাবে। একটা বাইক তখন তেল অনেক কম খাবে, কিন্তু আসলে একটা জিনিস কি, এইভাবে কিন্তু অল টাইম চালানো যায় না। যখন একটা ফাঁকা জায়গা বা যে এমন বা হাইওয়েতে কিন্তু আপনারা এইভাবে চালাতে পারবেন রিল্যাক্সে, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের তেলটা কম খাবে। মনে করেন এখন যদি আমি 6 গিয়ারে দিয়ে দিই তাহলে কিন্তু আমার বাইকটা চলতেছে, কিন্তু স্পিড যদি আরেকটু কম হয় তখন কিন্তু আমার
বাইকটা ক্যাট করতে করতে বাইকটা অফ হয়ে যাবে। তো এই দিকটা আসলে খেয়াল রাখতে হবে যে আপনার বাইকটা জানি অফ না হয়। যেমন এখন অফ হয়ে যেতে নিছিল, তো আমি এখন 2 গিয়ারে দিয়ে দিছি, ঠিক আছে। তো অনেক ক্ষেত্রে আছে যে এইভাবে কিন্তু আপনি সব সময় চালাতে পারবেন না। যেমন একটা ঢালু জায়গায় আপনি উঠতে গেলেন, তখন কিন্তু আপনার 6 গিয়ার দিতে পারবেন না বা 5 গিয়ার দিতে পারবেন না। তখন কিন্তু আপনার যেই গিয়ারটা থাকবে ওই গিয়ারের সর্বোচ্চ যে আরপিএমটা ওইটা আপনার উঠাতে হবে। যেমন 1 গিয়ারে বেশি বেটার, কিন্তু 1 গিয়ারে মনে করেন তখন সর্বোচ্চ আরপিএম দিয়ে তখন আপনার উঁচা জায়গাটায় উঠাতে হবে। তো এখন দেখেন 40-42-এর ভিতরে আছে, এখন আমি 5-এও দিয়ে দিলাম। তো এইভাবে আসলে আপনি মাইলেজটা আসলে কমাতে পারেন আপনার বাইকের। তো যেখানে আসলে যদি হাইওয়েতে যান, এখন সিটির ভিতরে তো এইভাবে চালানো পসিবল না, কারণ অল টাইমই জ্যাম থাকে। তো এইভাবে আসলে যখন আপনি হাইওয়েতে যাবেন বা গ্রামে যারা থাকেন, রাস্তা সুন্দর এমন খালি, তাদের ক্ষেত্রে এই জিনিসটা কার্যকরী। বাট সিটিতে আসলে এই জিনিসটা কার্যকরী না। তো আপনারা সবসময় যারা মানে গ্রাম সাইডে থাকেন বা হাইওয়েতে যখন যাবেন, তখন এই পদ্ধতিটা করলে তখন আপনারা একটু মাইলেজটা কম পাবেন। আর বাইকের মেনটেন্যান্সটা একটু ভালো মতো করবেন, তাহলে দেখবেন মাইলেজ অবশ্যই আপনারা বেস্ট মাইলেজটা পাবেন। আর আমি যেভাবে বললাম, দেখেন 40-42 আমি এখন 6 গিয়ারে চালাচ্ছি। এইভাবে যখন আপনি রাইডটা করবেন বাইকটা, তখন আপনি বেস্ট মাইলেজ পাবেন। যদি বাইকের সব কিছু ওকে থাকে, আপনার বাইকের ওকে নাই কোনো কিছু, ঠিক আছে, ইঞ্জিনে কাজ করার বাকি আছে, তারপর আপনার বাইক ভালো মতো মেনটেনেন্স করতে পারেন না, ওগুলা থাকলে ওগুলা কিন্তু আলাদা সাবজেক্ট। তখন কিন্তু আপনি বাইকের একটা ভালো মাইলেজ কখনোই পাবেন না। তো চেষ্টা করবেন সবসময় যাতে একটা ভালো আসলে একটা বাইকের ভালো মেনটেন্স করতে পারেন, কারণ বাইক আপনারা অনেক টাকা দিয়ে কিনতে হয়। তো দেখা যায় অনেকে, বেশিরভাগ মানে আমাদের মতো ইয়াং জেনারেশন যারা আছে, বেশিরভাগ দেখবেন যে বাইক কিনেই শেষ, মেনটেনেন্স কিভাবে করবে, কি আসলে বিষয় কোনো কিছু তারা আসলে তোয়াক্কাই করে না। খালি বাইকটা চালাতে পারলেই হইল। মনে কর এক ইঞ্জিন, কালকে এটা আমি একটু মানে যখন মানে চেন লুজ ছিল, যখন টাইট করতে গেলাম সার্ভিস সেন্টারে, তো একটা ভাইয়ের বাইক দেখলাম R15 ভার্সন 3, উনি একটা ইঞ্জিন অয়েল দিয়া 4000 আপ, ঠিক আছে, বাইকটা রাইড করছে। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে ওনার বাইকটার কি অবস্থা। একদিনে তো আর একটা বাইকের ইঞ্জিন ক্ষতি হয় না, আস্তে আস্তে ক্ষতি হয়। তাহলে এত কিলো কিভাবে চালাবেন? এত কিলো যখন আপনি একটা বাইক চালাবেন, তখন আপনি একটা বাইক থেকে বেস্ট মাইলেজ কিভাবে আশা করেন? ওইটা আপনি কোনো সময় পাবেন না। তারপরে বাইকের জিনিসপত্র তো আপনার নষ্ট হইতেছে। তো সবসময় চেষ্টা করবেন বাইক সবসময় ওকে রাখতে, যেটা যখন লাগে সেটাই চেঞ্জ করবেন। আর ইঞ্জিন অয়েলটা টাইম টু টাইম চেঞ্জ করবেন, সাথে এয়ার ফিল্টারও বা মোবিল ফিল্টার, এই দুইটা চেঞ্জ করবেন। তাহলে দেখবেন বাইক ওকে, তো মাইলেজ ভালো পাবেন আপনারা। তো আপনারা চিন্তা করেন যে মাইলেজ পাইতাছি না কেন, বাট আপনারা তো বাইকটা আসলে মেনটেন্স করতেছেন না। তাহলে আপনারা কিভাবে বাইক থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন? এটা কখনোই পাবেন না। আসলে বাইক না, কোনো কিছু থেকে আসলে ওকে না দিলে কোনো কিছু থেকে আসলে ফিডব্যাক ভালো পাবেন না। আপনার কিছু দিতে হবে, তাহলে ফিডব্যাক আসলে ভালো আসবে। তো এখন বাজে প্রায় দুপুর 12টা 14 বাজে গেছে। এখন অনেক রোদ, অনেক গরম। আমি মানে ভাইজরটা নামে মানে লাগিয়ে তারপর কথা বলতে হয়, না হলে বাইরের নয়েজ আসে, যার জন্য আমার ফেস পুরো গরমে শেষ। কতটা মানে ব্লগ করতে, কিন্তু অনেকে ভাবে যে ব্লগ করতে মনে অনেক সহজ। আসলে ব্লগ করাটা এত সহজ না। যারা করে আসলে তারা বুঝে যে ব্লগ আসলে কতটা প্যারা। আমি সবসময় কিন্তু হাইওয়েতে এভাবে মেনটেনেন্স করে চালাই, 6 গিয়ারে মনে করেন এমনই চালাই, তাড়াহুড়া করি না, যার জন্য মাইলেজ কিন্তু আমি অনেক ভালো পাই। সাজেক গেছি, আমি মনে করেন ফুল ট্যাঙ্ক তেল ভরছি। সাজেক যাওয়ার সময় তেল ভৈরা, ফুল ট্যাঙ্ক তেল ভৈরাও মনে করেন ওইখানে গেছি। ওইখানে গিয়াও কিন্তু অনেক তেল আমার ছিল, আমি ওইখানে ঘুরছি ফিরছি। তারপর আসার সময় খাগড়াছড়ি আইসা তারপর তেল ভরছি। তাহলে ভাবুন যে আমার
কত কিলো করে গেছে আমার। তো আসলে আজকের ভিডিওটা আমি এটাই আসলে দেখাতে চাচ্ছিলাম যে আপনারা অনেকে ভুল কইরাও আসলে বুঝেন না, মাইলেজ কম পাই কেন এটা নিয়ে চিল্লাচিল্লি করেন, কিন্তু আপনারা বাইকের মেনটেনেন্সে আসলে ঠিক মতো করেন না বা জানেন না আসলে। ঠিক আছে, এক ইঞ্জিন অয়েল দেওয়া 1500-2000 কিলো চালায় ফেলেন, তাহলে কীভাবে আসলে বাইক আপনাকে আউটপুটটা একটা ভালো আউটপুট দিবে, কীভাবে দিবে? এটা তো ইম্পসিবল ব্যাপার আসলে। তো বেস্ট মাইলেজ পেতে হলে আমি ভিডিওতে যা যা বললাম এগুলো একটু মেনটেনেন্স করে চললেন, তাহলে আপনি আপনার বাইক থেকে ফিডব্যাক ভালো পাবেন আর বেস্ট একটা মাইলেজ পাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। তো নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলে যারা নতুন এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইকও করে দিন। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, টাটা।